লাগছে, মানে ভালো কোনো ভক্তিমূলক গান টান শুনবে তা না, কোনো কীর্তন টীর্তন শোনো তা না, সামনাখানে আইসে আবার পুরো ভিডিও দেখুন, দেখবো খুব বালতে না, মানে মানে কিছু বলার নাই। এই যে মন্টিরয়ের ভিডিওটা ভাইরাল হয়েছে, তো দেখলাম অনেক ভিডিও, অনেক রোস্টিং ভিডিও আপলোড করে দিছে 12 ঘন্টা আগে, 14 ঘন্টা আগে। আবার ভিডিওর নিচে কমেন্ট করছে অনেকে, কমেন্টগুলো দেখলাম যে পুরো ভিডিওর লিঙ্ক আছে না, তাড়াতাড়ি দাও না, দাও না, এত লিঙ্ক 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 লিঙ্ক। আচ্ছা, তোমাকে মানে কোনো বিবেক মনুষ্যত্ব বলে কোনো জিনিস নেই না? একটা মেয়ে, মানে ছেলে, মেয়ে ছেলে, মেয়ে না ছেলে, সে একটা কষ্ট করে ভিডিও বানাইছে, আর সেই ভিডিও নিয়ে তোমরা এত এত মাতামাতি কিসের? দেখার হইলে চুপচাপ দেখবা, দেখে সাইড কেটে পড়ো, পুরো ভিডিও দাও, পুরো ভিডিও দাও। আবার দেখলাম আমার দাদুর দোকানে যে দুধওয়ালা দুধ দিয়ে যায়, চায়ের দোকানে, আমার দাদুর চায়ের দোকান, সেই দুধওয়ালাও সেই ভিডিও দেখে এখন সে বালতি নিয়ে মন্টিরের বাড়ি যাবো। এই সব আমার ভাল লাগে না। মানে মানুষের কত রুচিবোধ, কতটা নিচে নেমে গেছে রুচিবোধ। বালতি নিয়ে এখন যাবো মন্টিরের বাড়ি, কি আনবে আর, ভাল লাগে না, এইসব ভাল লাগে না। আমি তো কম খুঁজলাম না, পুরো লিঙ্ক তো আমি পাইলাম না কোথায়। একটা ছেলে মেয়ে একটা ভিডিও বানাইছে, তারে নিয়ে এত কি কিসের, আর এত মানে খুব ভাল লাগে না এইসব দেখতে, খুব ভাল লাগে, আমার তো ভাল লাগে না, একবার দেখে পোষায় না কখনো। ওই জন্যে পুরো ভিডিওর লিঙ্ক আছে না কারো কাছে, কমেন্ট বক্সে দিও তো, দেখো মানে